আজকে যে ভিডিওটা রিয়াকশন দিতেছি এটা হচ্ছে ভাই ট্যালেন্ট কাকে বলে দেখেন। আপনার ট্যালেন্ট যদি থাকে তাহলে আপনার মনে করেন খুবই এক্সপেন্সিভ গ্যাজেট প্রয়োজন নাই। আপনি এখানে দেখেন একটা লোক তার মোবাইল ফোন দিয়ে কিছু ভিডিও শুট করতেছে। সো আপনারা জাস্ট ওয়েট করে রেজাল্টটা দেখে যান, তার যে আফটার শুট তার সে কি শুট করছে আপনারা সেটা দেখে যান। সিরিয়াসলি আই ডিডন্ট এক্সপেক্ট এত সুন্দর হবে, তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি বিষয়টা। আপনারা আগে দেখেন ভিডিওটা, তো বেচারা কষ্ট করতেছে। আপনারা আগে দেখেন। তো এখানে বৃষ্টির মধ্যে কিছু ভিডিও শুট করতেছে, পানি ওয়াটারফলের ওভারঅল সব কিছু মিলাইয়া। আর বেচারা বৃষ্টিতে ভিজা তো কষ্ট করতেছে। ওকে, the final result is this. What a cinematic shot. Wow. Sorry. That's অসাধারণ। হেভি রেন হইতেছে।